all of you and welcome back to my channel Simple Sunby Life. So আজকে আবার চলে এসেছি আর আজকে হচ্ছে আজকে কি বার ভুলে গেছি বলছি ওয়েডনেসডে। আজকে ওয়েডনেসডে। তো যাই হোক আজকে আমরা এখন হচ্ছে যাচ্ছি একটা জায়গায়। কোন জায়গায় চলো তোমাদেরকে ইন্ট্রো করাই। লেটস গো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি দেখতেই পাচ্ছ আর এখানে সানভি জুতো পরছে। জুতোটা পরে নাও ফটাফট করে। নো নট মাদার্স হার্ট। এই রোজই তোমার তালা দেওয়ার একটা বেশ পার্ট থাকে নাকি, বড় দায়িত্ব। আমি ভাবছি কি একটা যেন নিইনি এরকম মনে হচ্ছে। কেন কিছু সবই নিয়েছি বাট কি জানি মনে হচ্ছে কি একটা নিইনি। আই এম সো হাংরি। নিয়েছো ঘড়িটা? তো চলো নামি, নিচে গিয়ে কথা বলছি। হিমা এরম করিস না। এত কাছে থাকা সত্ত্বেও খুব বেশিবার যাওয়া হয়নি নাকি? তো চলো ভেতরে যাওয়া যাক। এটাই এন্ট্রান্স। আর এখানে আছে এদিকে আর এদিকে চলছে জিম, যেটা কি ক্রাঞ্চ। তো চলে এসেছি আমরা জোনাকিতে। দেখতেই পাচ্ছ ওটা, ফোকাস না গো তোমার আকাশ দুটি। ওয়াও নাইস প্লেস। দেখতেই পাচ্ছ ভেতরটা ঠিক এরকম আছে। ওপেন আছে নাকি সেটাই এখন দেখো। তো দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এসছি এখন 10টা বাজেনি, প্রায় 5 মিনিট বাকি আছে, বাট বন্ধ হয়ে গেছে। বাড়ির কাছে ট্রেন ফেল যাকে বলে, একদম এক্স্যাক্টলি। তো দেখো আমরা অত্যন্ত দুঃখের সাথে আবার জোনাকি থেকে বেরিয়ে এখন যাচ্ছি। আর জানি না কোথায় খাবার পাবো আজকে, আদতেও পাবো নাকি। তো আমরা এখন হাভেলির পথে মানে রওনা দেব। তো দেখি হাভেলি যদি খোলা থাকে তো খেতে পারবো। গাড়িও ঢুকিয়ে দিয়েছো নাকি? আমরা এত আশায় গাড়িও ঢুকিয়ে দিয়েছি যে এই তো বাড়ির সামনেই, তো গাড়ি নিয়ে আসার আর কি প্রয়োজন আছে। সেইভাবে ও গাড়িও ঢুকিয়ে দিয়েছে দেখো। আর এখন আবার গাড়ি বার করছে, দেন আবার যাবো। চলো অন্ধকার, এখন দেখাও যাচ্ছে না, গিয়ে কথা বলছি। তো চলে উপরে গিয়ে কথা বলছি। তো আমরা চলে এসেছি এখানে, দেখতেই পাচ্ছ। আর খাবার অর্ডার দিয়েও দিয়েছি, এখন ওয়েট করছি। চুলগুলোর অবস্থা অর্ডার দিয়ে দিয়েছি আর কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসবে। তো দেখে নাও পুরোটা।
লাস্টেই চলে এসছে আমাদের চিকেন 65। তো আমরা এখন ইয়াম্মি ইয়াম্মি চিকেন 65 এনজয় করছি, খাচ্ছি। দেখুন টেস্টে এখন খাচ্ছি। খাচ্ছে না মানে খাওয়ার ট্রাই করছে, তাই তো? ট্রাই করছো তুমি, তাই তো? তো আমাদের স্টার্টার নেওয়া হয়ে গেছে, এবার আমরা মেন কোর্সের জন্য ওয়েট করছি। তো চলো মেন কোর্স আসলে তোমাদের সাথে কথা বলছি। হাত দেবে না। তো চলে এসছে আমাদের মেন কোর্স। আচ্ছা, ও যদি খায় একটা ওকে দিয়ে দাও, খাবে না জানো, বাট হ্যাঁ ওকে একটা দিয়ে দাও। চলে এসছে, এখানে আছে চিকেন অমৃতসরি নাকি একটা বললো, যাই হোক, আর মশালা কুলচা আছে। তো চলো খাওয়াটা স্টার্ট করি। টু গুড। টু গুড। চলো ফটাফট খেয়ে নিই। তো আমাদের খাওয়া হয়ে গেছে, বুঝতে পারছো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। চলো বাইরে গিয়ে কথা বলছি। চলো। তো অনেকটা বেশি, তো অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় কটা বাজে, 11টা বাজে। আমাদের গেটও বন্ধের টাইম হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে ফটাফট করে বাড়ি যাই, নাহলে আবার গেট বন্ধ হয়ে যাবে ফ্ল্যাটের।